উত্তরাঞ্চলে ও মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও নিচু ও চরাঞ্চলে এখনও পানি জমে আছে। দুর্ভোগে রয়েছেন বন্যার্তরা। টাঙ্গাইল ও কুড়িগ্রামে ৩ সপ্তাহ ধরে ফসলি জমি তলিয়ে আছে। এতে ফসলহানির আশঙ্কা করছেন কৃষকরা। পানি কমেছে পদ্মা, যমুনা, তিস্তা, ধওলা, ব্রহ্মপুত্র সহ সবকটি নদ নদীর। তবে চরাঞ্চল ও নিচু এলাকা থেকে এখনও পানি সরেনি। সিরাজগঞ্জে বন্যার পানি নামতে শুরু করেছে। অনেকেই ঘরে ফিরেছেন, কেউ আবার পানিবাহিত রোগের আশঙ্কায় এখনো অবস্থান করছেন সড়কের পাশে। বাড়ির যাই না, বন্যায় ঘর দর ভেঙে গেছে, ঘরের মধ্যে থাকতে পারি না। কষ্ট করে থাকতেছি, আমি পানি শুকালে আবি যাবে মনে করেন না, ঠিকঠাক করা লাগবো। কুড়িগ্রাম ও টাঙ্গাইলে আমন ধান ও সবজি ক্ষেত পানিতে তলিয়ে আছে প্রায় ৩ সপ্তাহ ধরে। এতে ফসলহানির আশঙ্কা করছেন কৃষকরা। চারা সংকটে নতুন করে আবাদ নিয়েও শঙ্কা দেখা দিয়েছে। স্ক্রিমে জমি আবাদ করছিলাম, আমার নিজের জমি, তাতে 7 পাখি জায়গা সব তলিয়ে গেছে। 10 ডিসিমল জায়গা ছিলাম আমন ধান, বন্যার কারণে নষ্ট হয়ে গেছে। ধান খাওয়া গেছে, এখন তো আর বিছানো নেই, কারবো কি এখন জমিতে এখন ওই বেকার পড়ে থাকবে জমি। বন্যার ক্ষতি পুষিয়ে ওঠার জন্য কৃষকদের সহায়তা করা হবে জানিয়েছে কৃষি বিভাগ। বন্যার পানি নামার সাথে সাথে বেশ কিছু এলাকায়, এই সমস্ত এলাকাতেই আমরা মাসকালাইয়ের চাষ গত বছরও করেছিলাম, এবছর আমরা করতে চাচ্ছি। সেখানে আমরা গত বছর 4000 কৃষককে 4000 বিঘার জন্য প্রণোদনা দিয়েছিলাম, এবার আমরা তার চেয়ে বেশি চাচ্ছি। মেঘনা নদীর ভাঙনে গেল এক সপ্তাহে লক্ষ্মীপুরের রামগতি ও কমলনগর উপজেলার ৩০০-র বেশি মানুষ ঘরবাড়ি হারিয়েছেন। হুমকির মুখে রয়েছে 10 কিলোমিটার এলাকার কয়েকটি গ্রাম। সোহেলি জাহান, ইন্ডিপেন্ডেন্ট নিউজ ডেস্ক। এবারে বন্যা ও নদী ভাঙন পরিস্থিতি নিয়ে আরও জানাতে ফরিদপুর ও লক্ষ্মীপুর থেকে যোগ দেবেন সহকর্মীরা। শুরুতেই যাব ফরিদপুরে, সেখানে রয়েছেন সহকর্মী মফিজুর রহমান। মফিজুর, আজকে ফরিদপুরের বন্যা পরিস্থিতি কেমন দেখছেন? বন্যা কবলিত এলাকাগুলোতে সরকারি সহায়তা পৌঁছেছে কিনা? আপনি জানেন যে ফরিদপুরে টানা 25 দিন যাবত কিন্তু বন্যার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার ফলে কিন্তু ফরিদপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই মানুষের পানিবন্দী এবং মানুষের ভোগান্তি শুরু হয়েছে, এবং এর ফলে কিন্তু সর্বোচ্চ লেভেল এবার পানির প্রায় 87 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছিল। এখন কিন্তু সেটি নেমে এসেছে এবং সেটি বিপদসীমার প্রতি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো আপনাকে বলে রাখতে চাই, ফরিদপুরের পানি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নদ এবং নদীতে ভাঙন শুরু হয়েছে। বিশেষ করে আলিয়ার এবং মধুমতি নদীতে ব্যাপক হারে ভাঙন হচ্ছে, যে ভাঙনের ফলে মানুষ ভিটে বাড়ি হচ্ছে, ফসলের ক্ষেত আছে, সড়ক ব্যবস্থা, যোগাযোগ অনেক জায়গায় ভেঙে গেছে, রাস্তা বিলীন হয়ে গেছে, এমনটি আমরা জানতে পেরেছি। তো সব মিলে এই বিষয়ে কথা বলেছিলাম ফরিদপুর জেলা প্রশাসক অতুল সরকারের সঙ্গে। তিনি বলেছেন যে বন্যার্তদের যারা পানিবন্দী এবং যারা নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য সরকারিভাবে ইতিমধ্যে 100 মেট্রিক টন সরকারি চাল বরাদ্দ করা হয়েছে এবং 12.5 লক্ষ টাকা নগদ শিশু খাদ্য এবং গবাদি পশু খাদ্য হিসেবে আমরা দিয়েছি। প্রয়োজনে আমরা আরো দেবো। তবে যারা স্পেসিফিক ভাবে যারা নদী ভাঙনের শিকার হয়েছে তাদের তালিকা চলছে এবং তারা ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদেরকে আমরা আর্থিকভাবে সরকারিভাবে বিশেষ বরাদ্দ দেবো। অন্যদিকে কৃষির কথা বলতে হলে, কৃষিতে কিন্তু ফরিদপুরের প্রায় 2500 হেক্টর ফসল নষ্ট হয়েছে। এর মধ্যে আউশ ধান, রোপা, আমন, মরিচ সবজি ফসল ছিল, এবং এই ফসলের ফলে বন্যার টানা 25 দিন পানি থাকার ফলে কিন্তু তাদের ব্যাপক ক্ষতি হয়েছে। কথা বলেছিলাম ফরিদপুরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডাক্তার হযরত আলীর সঙ্গে। তিনি বলেছেন যে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য আমরা পানি নেমে যাওয়ার পরপরই কলাই বীজ দিয়ে তাদের পাওনা সুবিধা দেবে, তাদেরকে যারা যে জমিতে যে ফসলটি হয় সেই ফসলের বীজ বা সার দিয়ে আমরা তাদেরকে সহায়তা করবো এমনটি বলেছেন। অন্যদিকে সার্বিকভাবে জেলা প্রশাসক নিশ্চয়ই আপনি এই বিষয়ে আরো তথ্য সংগ্রহ করতে থাকুন। এবার আমরা লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতির খবর জানতে যোগ দেব সহকর্মী আব্বাস হোসেনের সাথে। আব্বাস, ভাঙনে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে? ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ডের তৎপরতা কেমন দেখছেন? আসলে গত কয়েকদিনের যে নদীতে যে পানি বৃদ্ধির কারণে এবং অস্বাভাবিক জোয়ারের ফলে কিন্তু যে লক্ষ্মীপুরের রামগতি এবং কমলনগরের বেশ কয়েকটি এলাকায় নতুন করে যে ভাঙন সেটি দেখা দিয়েছে। আমরা গতকাল এবং আজকে কয়েকটি এলাকা ঘুরেছি এবং যেটি দেখেছি যে গত এক সপ্তাহে কিন্তু 3 শতাধিক মানুষ কিন্তু তাদের বসত বাড়ি হারিয়েছেন এবং এর মধ্যেই কিন্তু মানুষ কিন্তু অন্যত্র বসবাস করছেন। কিন্তু যে ভাঙনের যে ভয়াবহতা সেটি কিন্তু আগের চেয়ে অনেক বাড়ছে, এমনটি বলেছেন স্থানীয় যে নদী পাড়ের যে বাসিন্দা রয়েছেন তারা। কিন্তু আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন ইতিমধ্যে তারা জরুরি ভিত্তিতে কিছু এলাকায় তারা
তারা জিও ব্যাগ ফেলে যে ভাঙন প্রতিরোধের চেষ্টা করেছেন। পাশাপাশি যে সরকারিভাবে যে 3090 কোটি টাকার একটি প্রকল্প দিয়েছেন, এই প্রকল্পের যে টেন্ডার প্রক্রিয়া 26টি প্রকল্পের মাধ্যমে তারা কিন্তু টেন্ডার প্রক্রিয়ার জন্য তারা কাজ করেছেন এবং আগামী ডিসেম্বরের আগেই কিন্তু কাজ শুরু করা হবে এমনটি বলা হয়েছে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে। তো কিন্তু এর বাইরেও কিন্তু আমরা স্থানীয় যে জনপ্রতিনিধি রয়েছেন বা নদী পাড়ের অনেক বাসিন্দাদের সাথে আমার কথা হয়েছে কিছুক্ষণ আগে, তারা যেটি জানিয়েছেন আসলে যে সরকার যে প্রকল্প দিয়েছে এই প্রকল্পটি যেন সত্যিকার অর্থে বাস্তবায়ন হয় এবং সেনাবাহিনীর মাধ্যমে যদি কাজটি করা হয় তাহলে টেকসই হবে এমনটি বলা হয়েছে এখানকার স্থানীয় এলাকাবাসীর পক্ষ থেকে। এর বাইরেও কিন্তু আমরা কিছুক্ষণ আগে জেলা প্রশাসক যে আনোয়ার হোসেন আখন্দের সাথে আমার কথা হয়েছে, তিনি যেটি জানিয়েছেন যে দুর্গত মানুষের জন্য ইতিমধ্যে তারা যে ধরনের সাহায্য করা দরকার সেটি করেছে এবং যে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে এমনটি বলা হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। তো আসলে সার্বিক বিষয় যদি বলি যে গত কয়েকদিনে যে পানি বাড়ার সাথে সাথে যে বিভিন্ন এলাকায় প্লাবিত হয়েছে সেটি কিন্তু ইতিমধ্যে পানি সরে গেছে, কিন্তু যদি পানি নেমে যাওয়ার পরেও কিন্তু মানুষের বাড়ি ঘরে এখন পর্যন্ত যে কাদা যে রয়েছে, পানি শেষিত অবস্থা রয়েছে, এতে করে তাদের দুর্ভোগ অনেক অংশে ভাসছে এমনটি বলা হয়েছে। তো তাদের দাবি একটি যে নিশ্চয়ই লক্ষ্মীপুরের আপনি আরো পরিস্থিতির বিষয়ে খোঁজ খবর রাখতে থাকুন, পরবর্তীতে আবার আমরা আপনার সাথে যুক্ত হব।